গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণি মনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচলো পাতা তার, ভাবে সে। সবসময় কেঁদে কেঁদে আফসোস করে, ছি ছি ছি, এমন বরাত পাতা, সব যে নড়ে করাত, সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে। উহু বর্ষা ফলক, খোঁচা দেই রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হাই গো বনের পরি, নিয়ত তোমায় সরি, করো না করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরি। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে, জিজ্ঞেস করলো, কি হয়েছে গো আমার ছোট্ট ফণি মনসা গাছ, কাঁদছো কেন? তুমি এসেছো বনের পরি, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচিরি পাতাগুলো তুমি পাল্টে দাও। পাতা পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো? আমাকে তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। সোনার পাতা? বেশ, তথাস্তু। বনের পরি এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য সেই মুহূর্ত! বাচ্চা ফণি মনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গজা বাবরিওয়ালা একদল ডাকাত। হারে রে হারে রে, লুটে পুটে খাই বরাক ধরিব জারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। সহসা সে জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণি মনসা গাছটির দিকে। আরে রে আরে রে আরে রে আরে রে আরে রে, গাছটা নিয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে বড় লোক হয়ে যারে রে। হারে রে হারে রে হারে রে হারে রে হারে রে। বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমেষ মধ্যে ডাকাত দলরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে নাড়া করে রেখে গেল। আর তখনই কান্নায় ভেঙে পড়লো ছোট্ট ফণি মনসা গাছ। ব্যথাই মরি, হাই গো বনের পরি, নিয়ত তোমায় সরি, করোনা করি বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? দেখো দেখো বনের পরি, চেয়ে দেখো ডাকাত দলরা আমার কি হাল করে রেখে গেছে। সোনার পাতা আর চাই না। তাহলে তুমি কি চাও? এবার তুমি আমাকে কাঁচের পাতা করে দাও। কাচের পাতা? বেশ, তথাস্তু। বনপুরি অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণি মনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুং টাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। হু হু হু, স স স ওরে চলি মোরা দব ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো। পথ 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 ওরাই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো। হু হু স স মট মট ঝন ঝন, উলটে পালটে করি যে মোরা, এই তো মোদের পথ। ঝন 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 ঝন। ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণি মনসা গাছের সমস্ত কাচের পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। হাই হাই বনের পরি, আবারও তোমায় সরি, এসো গো তড়া করি, করোনা করি বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? সে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাঁচ ফাঁচ আর চাই না। তুমি এবার আমায় পালং শাকের মতো সুন্দর কচি নরম পাতা করে দাও। পালং পাতা? বেশ, তথাস্তু। পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণি মনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়। আর কি শান্তি! ছোট্ট গাছটির দেমাগে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ! একটা ছাগল এদিকে আসছে যে।
যা কিছু পাই চিপিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা, গান গেয়ে গো। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি। যা কাছে পাই চিপিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেটখানারে চাক করি সব খেয়ে গো। মা কি ভয়ানক, দয়া করো, বাঁচাও আমায়। ব্যা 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 ব্যা। পালং পাতা আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে গো তোরে পেয়ে। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি নরম পাতাগুলিকে কচ কচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল। কোথা গো বনের পরি, তোমারে আবার সরি, ঘাট হয়েছে কান ধরি, করোনা করি বাঁচাও এসে মোরে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছ থেকে সব সচক্ষে দেখেছি। নিজের চেহারা আর নিজের অবস্থা নিয়ে যে সন্তুষ্ট থাকে না, তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা হয়েছে কিছু, এবার বলো কি চাও? আর কিছু চাই না বনের পরি, খুব শিক্ষা হয়েছে আমার। আমার ওই কাঁটা ভরা ছুচলো পাতায় আমাকে ফিরিয়ে দাও, দয়া করো, সেই আমার শতগুণ ভালো। এই ন্যাড়া হাড় জিরজিরে চেহারা আমি আর সইতে পারছি না। এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু। দেখতে দেখতে ফণি মানুষের গায়ে তার নিজেই রস ভরা মোটা পাতা হয়ে গেল, আর কখনো সে মিছে বাইনাক্কা করেনি। সূত্রধার নিশা দাস, ছাগল আরিফা খাতুন, ডাকাত দল করিমুন্নেসা, রচনা রবি দাস, ডাকাত দল সুলতানা রোকিয়া আনসারি, ফণি মনসা নাহিদা খাতুন, বনের পরি মেহেরুন্নেসা, ঝড় ফাহিমা আজরিন, ঝড় আকসিমা খাতুন, ঝড় তানিয়া সুলতানা, ঝড় জান্নাতুন খাতুন।